আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। আজকে আমি বানিয়ে দেখাবো জিরা রাইস। এই খাবারটি হচ্ছে নর্থ ইন্ডিয়ান খাবার। জিরা রাইসের সঙ্গে পকোড়া কারি আর স্যালাডটা খুবই ভালো লাগে খেতে। আর এই পকোড়া কারি আর স্যালাডের রেসিপিটি দেখতে চাইলে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। জিরা রাইসের সাথে পকোড়া কারি, স্যালাড আর তার সঙ্গে একটা মাছ ভাজা হলে তো আরোই জমে যায়। তো চলুন দেখে নিই মূল ভিডিওটা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবেন। জিরা রাইস বানানোর জন্য আমি এখানে 2 গ্লাস চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে 1 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি রান্নাটি করে নেব। এখানে আমি একটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। আপনারা এই রান্নাটি ভেজিটেবল অয়েল দিয়েও বানাতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে বানাবেন না। এখানে আমি 3 টেবিল স্পুনের মতো তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজগুলোকে আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাল অনুযায়ী লবণটা দিয়ে দেবেন এই টাইমে। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমার পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে একটু। আপনারা এর আগে জিরাটা দিয়ে দেবেন। এখানে আমি 2 টেবিল স্পুন জিরা অ্যাড করছি, গোটা জিরাটাকে বেশি ভাজার দরকার নেই, একটু ভেজে আমি চালগুলো দিয়ে দেবো। এবার চালগুলোকে আমি 5-6 মিনিটের মতো ভেজে জল অ্যাড করে দেবো। চালগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন আমি জলটা অ্যাড করে দেবো। এই গ্লাসের আমি 2 গ্লাস চাল নিয়েছিলাম, এখন আমি অ্যাড করব 4 গ্লাস জল। গরম জল অ্যাড করবেন, তাহলে ভাতটা খুব ভালো হবে। এখানে জলটা ডিপেন্ড করে চালের উপর। যে চালটাতে দেখবেন তাড়াতাড়ি ভাত হয়ে যাচ্ছে, তারা 1 গ্লাস চালের জন্য 1.5 গ্লাস জল ব্যবহার করবেন। আমার এই চালটা ভাত হতে একটু লেট হয়, সেই জন্য আমি 1 গ্লাস চালের জন্য 2 গ্লাস জল ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনা। জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি হাই ফ্লেমে রান্নাটি করে নেব। এখন জলগুলো ফুটে উঠেছে আর চালের গায়ে গায়ে লাগা লাগা হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে আমি ঢাকনা দিয়ে দেবো। জলগুলো শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্নাটি করে নেব। দিয়ে দিচ্ছি ঢাকনা। ওর ওপরে একটা আমি পরিষ্কার কাপড় ঢেকে দিব, যাতে ভাপটা বের না হয়। দশ মিনিট পর আমি একবার দেখে নেব কীরকম হয়েছে। এখনো একটু জল আছে, তাই আমি নিচের ভাতগুলো ওপর দিকে করে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10-15 মিনিটের জন্য। আরও 15 মিনিট পর আমি দেখে নিচ্ছি আমার জিরা রাইসের কী অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে জিরা রাইসটা। এখন আমি একটু নেড়ে নেব ভালোভাবে হালকা হাতে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল জিরা রাইস। ভাতগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন।
দেখেই লোভ লাগছে, তাই না? তো আমার এই আজকের রেসিপিটি কেমন লেগেছে, যদি ভালো লাগে তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।